বন্ধু আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রয়েছি পশ্চিমবঙ্গ তথা কলকাতার একটি বিখ্যাত এবং জনপ্রিয় বড় ফলের বাজারে। এখানে আম এবং লিচুর কি দাম রয়েছে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরব। এর পাশাপাশি আলফানসো অর্থাৎ যেই ম্যাঙ্গোতে স্লাইস তৈরি হয়, স্লাইস জুস আপনারা খেয়ে থাকেন, সেই স্লাইস জুস এই আলফানসো ম্যাঙ্গোতে তৈরি হয়, সেই আলফানসোর খোঁজ করবো আমরা। এবার সন্ধান পাই কি না দেখে নেবো, সঙ্গে থাকুন আমাদের। তার সঙ্গে মুজাফ্ফরপুরের লিচু যেটা খেতে খুব সুস্বাদু তার সন্ধান করবো আজকে আমরা, এবং তার রেট কত সেসব তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। দাদা ক্যা হাম হে দাদা? হিমসাগর। হিমসাগর হে? কহাঁ সে আতা হে? বঙ্গাল কা হিমসাগর হে? বসিরহাট কা। বসিরহাট কা হে? আবি হোলসেল রেট কিয়া যা রহা হে? ইসকা হোলসেল রেট 150 রুপিয়া পাল্লা হে। अभी का 150 रुपया पल्ला, 30 रुपया किलो। 30 रुपया किलो। मेरा नाम हुआ महफूज। अच्छा, फोन नंबर? फोन नंबर 7631516638। अच्छा, ये आम कितना दिन तक अच्छा रहता है? ये आम रहेगा कम से कम तो 5 दिन आराम से चलेगा। बाजार अभी अच्छा है ना, डाउन है? बाजार बहुत डाउन है। थैंक यू। हिमसागर आम देख लाम, आरो एगिए जाबो आमरा। এই বোঝলে আমাদের বেঙ্গলে আমের দাম প্রচুর কম আছে। এই আছে হেমসাগর, ওই আছে গোলাপ খাস, এই আছে আপনাদের ট্যাংরা। হেমসাগর এটা কোথা খারাম? এই বেঙ্গলে। বেঙ্গলে আমাদের বেঙ্গলে হয় কিন্তু ঝড় মিষ্টি হয় না, তো এই বোঝলে প্রচুর কম। আচ্ছা, এই যে গোলাপ খাস এ কহাঁ সে আতা হে? ये आपका आता है मद्रास से, चेन्नई से। चेन्नई से आता है। अभी किलो क्या जा रहा है होलसेल रेट? होलसेल रेट चल रहा है यहाँ 45, 50, 60, और अच्छा क्वालिटी का वो चल रहा 70 से स्टार्ट। जो सामने दिखा दे रहे कितना रेट है उसका? रेट है 50 रुपया। 50 रुपया किलो? किलो होलसेल रेट। ये हिमसागर गुलाब खास छोड़ के क्या आम है आपके पास? हमारे पास हिमसागर है, लेंगड़ा है, बैगन फुल्ली है। ये लेंगड़ा आम? लेंगड़ा है वो, ये है बैगन फुल्ली है। लेंगड़ा क्या दाम चल रहा है अभी? वो लेंगड़ा 40-45। 40 से 45? हाँ। दाम थोड़ा ज्यादा नहीं लग रहा है? ये कहाँ का माल? अच्छा क्वालिटी का, थोड़ा डाउन माल रहेगा थोड़ा। कहाँ का माल है वो? बंगाल का ही है। वेस्ट बंगाल का है? हाँ, बैगन फुल्ली। ये आपका है मद्रास का? मद्रास का है। होलसेल रेट क्या है? ये जो है ये दो नंबर है। दो नंबर महंगा? हाँ, एक नंबर जो रहता है वो बिकता है 40-45। और ये वाला कितना रेट? वही 40-45। अच्छा, और इसके छोड़ के और क्या है आपके पास? बस यही तीन वेरायटी। दुकान का नाम है MGG। अच्छा, आपका नाम और फोन नंबर बोलिए। हमारा नाम हुआ फरीद, मेरा फोन नंबर हुआ 7044539196। अल्फांसो मैंगो कहाँ पे मिलेगा? अल्फांसो मछुआ मिलेगा, मछुआ में मिलेगा, ढूंढने से मिल जाए। जा रहा हूँ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপাতত স্বস্তির একটা ব্যাপার রয়েছে, আলফানসো যে আম আমরা খুঁজছি সেই আমের সন্ধান আমরা পেয়েছি, খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন আমাদের। দাদা ক্যা আম হে? হিমসাগর। হোলসেল? হোলসেল রেট ক্যা হ্যাঁ? পাল্লা 180 রুপিয়া পাল্লা। আর বগল মে যে দেখাই দে রহা ওয়ালা ক্যা হ্যাঁ? ও গুলাব খাস। কহাঁ সে কহাঁ কা হ্যাঁ? ये मद्रास का। मद्रास का गुलाब खास है। कितना रुपया होलसेल है? वो होलसेल आपको 150 रुपये पड़ रहा है। 150 रुपये। ये वाला वेस्ट बंगाल का है? शुक्रिया। अरे कार आज दादा तुम्हारा छे? अच्छा, ये क्या है हमें? ये लंगड़ा है। लंगड़ा आम है? कहाँ से कहाँ का है? ये शांतिपुर का। शांतिपुर का लंगड़ा आम? हाँ। तो 25 रुपया पल्ला मतलब हिसाब से मिलेगा? हाँ मिलेगा। 10 रुपया जो बोल रहे हैं, 5 से 10 रुपया? 5 से 10 रुपये किलो मिलेगा। आज का रेट जा रहा है? आज का रेट जा रहा है। अच्छा, दाम बढ़ता है गिरता है? हाँ, अभी घटा हुआ है। अभी घटा हुआ है। अच्छा, नाम और फोन नंबर थोड़ा बता दीजिए। फोन नंबर तो नहीं बताया, नाम बता दीजिए। क्या नाम से ढूंढेंगे? दुकान का नाम दाता बाबा। दाता बाबा? मैंने अनेक सस्ता आम पा जा आज की डेटे। ये हमें दाता बाबा बोल के जो जगह है यहाँ पे ही मिलेगा आपको लंगड़ा आम, 5 रुपया किलो इस हिसाब से मिलेगा। আরও এগিয়ে যাবো আমরা, দেখবো আর কোথাও সস্তায় পাবো কি না। আর যেটা খুঁজছি সেটা তো আপনারা জানেন, যতক্ষণ না দেখতে পাচ্ছি আমরা শান্তি পাচ্ছি না। সঙ্গে থাকুন আমাদের। কিতনা যা রা চাচা হোলসেল? হোলসেল যা রা ও যা রা 20-30 রুপিয়া কিলো, এ যা রা 100 রুপিয়া কিলো। এ কি গোলাপ খাস? হ্যাঁ, ও গোলাপ খাস হ্যাঁ। এই ল্যাংড়া? ল্যাংড়া কিতনা যা রা? ল্যাংড়া 100 রুপিয়া কিলো। কাহাঁ কা হ্যায়? উড়িষ্যা কা। উড়িষ্যা কা ল্যাংড়া? আর গোলাপ খাস? গোলাপ খাস মহারাষ্ট্র কা। महाराष्ट्र का गुलाब खास है। कहाँ का लीचू है? लुची मुजफ्फरपुर का। मुजफ्फरपुर का लीचू है? हाँ। तो प्रिय दर्शक बंधु, से सुस्वादु लीचू हम देखते एखे मुजफ्फरपुर जार नाम गुण सुनाम ख्याति छड़िए रही है गोटा वेस्ट बेंगल गोटा भारत जुड़े, से ही मुजफ्फरपुर लीचू
एमडी दिलसाद मुजफ्फरपुर का। क्या रेट जा रहा है? 80 रुपया किलो जा रहा है। होलसेलर? होलसेल ही पूछ रहा हूँ। हाँ होलसेलर। एक तो बंडल का पेटी रहता है ना। हाँ तेरा रहता है, तेरा बंडल। हाँ उसका दाम कितना जा रहा है? 1200-1100। मुजफ्फरपुर। अच्छा आपका नाम, फोन नंबर बता दीजिए थोड़ा। 91-72-37-37-73-63। अच्छा क्या नाम है आपका? एमडी दिलसाद। अच्छा सुप्रिय दर्शक बंधु, এখনো এক মাস এই লিচু সিজন চলবে, আর আপনারা যদি নিতে চান এনাদের যোগাযোগ নাম্বার আমরা দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। অবশ্যই যাচাই করে নেবেন আপনারা, ফোন করে আগে যাচাই করে নেবেন, তারপরে আপনারা এখান থেকে কেনাকাটা করবেন। সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, যে দৃশ্যটা আপনারা দেখছেন, এই রোডটা হচ্ছে মদন মোহন বর্মন রোড, কলকাতার 707। আর এইখানেই জুড়ে মার্কেটটা, আমের মার্কেটটা বসে, এবং চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন রোডের পাশে আম নিয়ে বসে রয়েছে ঝাঁকাতে করে, যারা বিক্রি করছে এখানে হোলসেল মূল্যে। এই দৃশ্য আপনাদের সামনে এখন তুলে ধরছি। একটা দোকানে আমি রয়েছি, এখানে দেখুন আম প্যাকিং চলছে এখন। আচ্ছা এই হোলসেল রেট আমি কেয়া যা রা হ্যাঁ 40 রুপয়ে হ্যাঁ 50 রুপয়ে কাহা কাহা ম্যাঙ্গো হ্যাঁ এ মাদ্রাস কাহ ক্যা নাম হ্যাঁ গুলাব খাস গুলাব খাস বিভিন্ন জায়গায় অর্থাৎ কলকাতার আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানে এই মালগুলো যাবে বলে তার প্যাকিং চলছে। এক পেটিতে মিনিমাম কত ধরে দাদা? 22-23 কেজি হবে, 22-23 কেজির মতো আম ধরে, তাই তো? বন্ধু এটা হচ্ছে মদন মোহন বর্মন স্ট্রিট, এবং এখানেই রয়েছে বড় গোডাউন বললেই আপনাদের যে কেউ না যে কেউ দেখিয়ে দেবে, এবং সেখানেই দেখতে পাবেন এই গোডাউনটা। আর এখানে আমের কারবার করা হয়, বা এখান থেকে আম আপনারা ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে তোতাফুলি আম বলতে কি এই ক্যা হোলসেল রেট কে হ্যাঁ 300 টাকা পেটি। এক পেটি মে কিতনা রহতা হ্যায়? 16 কিলো রহতা হ্যায়। এ কাহাঁ সে আতা হ্যায়? আন্ধ্রা কা। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা আন্ধ্রার তোতাফুলি আম, এটা 300 টাকা পেটি আপনারা পেয়ে যাবেন, এবং 16 কিলো এক পেটিতে থাকে। এ কিতনা দিন আচ্ছা রহেগা? 10-15 দিন। আপনার এই কাউন্টার কা নাম কে হ্যায়? শপ কা নাম? শপ কা নাম এমএসসি। এমএসসি বললে সেই বল দেগা না তো? বন্ধু আমার হাতে দেখুন, এটা হচ্ছে বেগম ফুলি আম, এটা সাইজটা দেখুন কত বড় সাইজ। এই দেখুন সব বড় বড় সাইজের আম রয়েছে এখানে। আমি এখানে চাচার কাছ থেকে একটুখানি রেটটা জিজ্ঞাসা করে নেবো। চাচাজি রেট কে হ্যাঁ? রেট আপনার হোলসেল কা রেট হ্যাঁ 200 রুপিয়া, 220 রুপিয়া, 220 রুপিয়া পেটি, 15 কিলো, 15 কিলো কা। আর এ কাহা কা মাল হ্যায়? ইয়ে মাল ওয়াহ কা আন্ধ্রা, আন্ধ্রা কা মাল, বিজয়নগরম। এই কাউন্টার কা ক্যা নাম হ্যায়? ইয়ে কাউন্টার আপকা এসপিসি। এসপিসি নেচুয়া কে অন্দর এসপিসি বললে সে লোক দিখা দেগা না? এই কলকাতা একটা বৈচিত্র্যময় জায়গা, এখানে আপনি কি পাবেন না যা খুঁজবেন সবই পাবেন, এবং ভ্যারাইটির দিক থেকে এক নম্বরে রয়েছে কলকাতা। অর্থাৎ উৎপাদন হয়তো এখানে নাও হতে পারে, কিন্তু বিভিন্ন জায়গার উৎপাদন আপনি একই সমন্বয়ে একই সেকশানে সমায়েত পাবেন। এইখানে যদি একবার আসেন তাহলে আপনারা একসাথে পেয়ে যাবেন অন্ধ্রপ্রদেশের আম, একদিকে পেয়ে যাবেন মালদার আম, একদিকে পেয়ে যাবেন বসিরহাটের আম, মানে সমস্ত জায়গার মিলেমিশে এখানে আম রয়েছে। এনারা বড় হোলসেলার রয়েছে, এই দেখুন এনারা সব পেটি সব মাল সব সাজিয়ে রাখা রয়েছে, এবং এনাদের ইম্পোর্ট এক্সপোর্ট সব কিছু করা হয়, বাইরে থেকে মাল আসে এবং এখান থেকে এক্সপোর্ট হয়ে যায়। আপনাদের তখন থেকে বলছি যে আলফানসো আমটা আমরা খুঁজছি, ম্যাঙ্গোটা তো এই মার্কেটের মধ্যে একটা সন্ধান দিয়েছে আমার, যে ডান দিকে আলফানসো আমটা পাওয়া যাবে। এই যে হোসেন ক্লিনিক দেখতে পাচ্ছেন, এর মধ্যেখানে একটা রাস্তা আছে, আর ওখানেই আমাদের জন্য ওয়েট করছে আলফানসো আম। চলুন আপনারাও দেখে নিন। এখানে এই ধরনের আমগুলো সব প্যাকিং রয়েছে, এবং থরে থরে বিভিন্ন ধরনের আম রয়েছে এখানে, বিভিন্ন টাইপের আম রয়েছে। এরা বড় হোলসেলার রয়েছে। একটু ভিতরে যাচ্ছি দাদা। নমস্কার দাদা। নমস্কার, কি নাম আছে আপনার এইখানের দোকানের? এআরএস। এআরএস? আচ্ছা ওই এইটা অ্যাড্রেসটা একটু বলে দিন। মদন মোহন। হ্যাঁ এটা কত নম্বর আছে? 23 নম্বর। আচ্ছা ফোন নাম্বার থোড়া বলে দিচ্ছি। 900। হ্যাঁ 786-1030। আচ্ছা এই নাম্বার সে কোই কন্ট্যাক্ট করেগা তো আপ উসকা জানকারি দে সকতে হ্যায় না, যে ইয়াহ পে এসে আইয়ে অর ইয়াহ সে ইয়ে মাল লিজিয়ে। আচ্ছা অভি জো হোতা হ্যায় বিজনেস মে, যে পয়সা লাগা দেতা হ্যায়
तो ट्रांसपोर्ट पे आप लोग माल भेज पाएंगे अगर कोई पेमेंट कर देता है? वेस्ट बेंगल में कोई भी जगह चाहता है माल। सुप्रिय दर्शक बंधु, एखे ट्रांसपोर्टेशन आपनारा जदि एखे राम पसंद है तेल आपनारा एर साथ जोगाजोग करते आपनार गंतव्यस्थले माल पहुँचे देवे, अर्थात आपनार ट्रांसपोर्ट लोकेशन अनुजाई एरा माल पहुँचे देवे। तार जोने जे कस्टिंग लागे सेगुलो आपनाके दिते हबे। अच्छा, एखाने जे मैंगो जे आमार जे मैंगोटा आमी खुजछि आलफानसो, एई जो देखुन आगे आलफानसोके देखाई तारपर सब कथा हबे। एगुलो हच्छे आलफानसो आम। ए कहाँ से आता है? ये रत्नागिरी केरल, रत्नागिरी का केरल का रत्नागिरी केरल तमिलनाडु तमिलनाडु कर्नाटक। ये जो बहुत सुस्वादु होता है ये आम मैंगो, बहुत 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 सुस्वादु होता है। ये होलसेल रेट अभी क्या जा रहा है? इसका रेट जा रहा है 700 साढ़े 700 800। कितना का? 12 पीस, 1 दर्जन। 1 दर्जन का ये 700 साढ़े 700 रुपये? हाँ, ये होलसेल रेट बता रहे हैं। होलसेल रेट अभी दाम कम है ना, थोड़ा बड़ा हुआ है? थोड़ा दाम अभी कम है, अभी थोड़ा कम है। 700 साढ़े 700 कम बोल रहे हैं। 1100 बिकता है, 1100 रुपये बिकता है। सुप्रिय दर्शक बंधु, यही आम थेके स्लाइस तैरी है, स्लाइस है, स्लाइस तो जो फ्रूट जूस होता है ना, कोल्ड ड्रिंक्स में जो जूस मिलता है वो स्लाइस यही आम से मैंगो से तैयार होता है। माजा रेडी होता है जो भी है। और ये जो पेटी में क्या है, सब मैंगो है? अल्फांसो, सब अल्फांसो है। अल्फांसो। सुप्रिय दर्शक बंधु, एकदम अल्फांसोर खुनी बोलते पारि। एइखाने आमी खुजलाम मार्केटे, তার মধ্যে যে জায়গাটা আপনাকে দেখাচ্ছি এই জায়গাতে আপনি আলফানসো হোলসেল রেটে এবং ফ্রেশ মাল পেয়ে যাবেন। আর এইগুলোর রেট এখন আপাতত এনারা বলছে যে কম রয়েছে, ফিউচারে এর রেট হাই হয়ে যেতে পারে। 1100-1000 টাকা করেও বিক্রি হয় মাঝে মধ্যে। ওয়াও, ইটস সো ফ্যান্টাস্টিক। একবার কালারটা দেখুন প্রিয় দর্শক বন্ধু, আর সাইজটা দেখুন। ওয়াও, মন ভরে গেল, খেয়ে কি মন ভরবে। আর এই আমগুলো একটু হাতে নিয়ে দেখছি, সফট রয়েছে যেগুলো হাত দিয়ে মনে হচ্ছে, নরম টাইপের, হালকা নরম টাইপের রয়েছে এবং ওয়েট রয়েছে, বেশ ভালো ওয়েট রয়েছে। এই সেই বিখ্যাত আলফানসো, বেস্ট কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে এবং আরও ইনফরমেশান এরকম পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদছি। আপাতত এই যে ইনফরমেশান আপনাদের পেলাম, আশা করি অনেকটা দিতে পারলাম। আর এবার আমরা সন্ধান করব লিচুর, মুজাফ্ফরপুরের সেই প্রসিদ্ধ প্রতিষ্ঠিত মিষ্টি খেতে লিচু, সেই লিচু দেখব। আমাদের সঙ্গে থাকুন। চাচা একটু ভিডিও করছি। বন্ধু, এখানে মেছুয়ার বাজারের মধ্যে একটা অংশ রয়েছে, সেই অংশ জুড়ে লিচুর দোকান রয়েছে, স্টল রয়েছে এবং এখানে লিচু আপনারা পাবেন হোলসেল রেটে। আচ্ছা, এই যে অঞ্চলটা রয়েছে যেখানে লিচু পাওয়া যায়, ইয়াহ পে মুজফ্ফরপুর কা লিচু আব আতা নেই, কিউকি নেই আতা কি ইতনা তাপ পড় রা, গরমি ইতনা হ্যা, ওহি জল গিয়া লিচু, আর জো থোড়া বহুত ওয়াহ পর হ্যা ওয়াহ লোকালি মে বিক জাতা। আচ্ছা, ইয়ে হামারা ওয়েস্ট বেঙ্গল কলিয়া চক মালদা লালগোলা কৃষ্ণনগর ইয়ে সব কা মাল ইয়াহ পে আ রা। আচ্ছা, अभी मेरे सामने जो दिखाई दे रहा है ये कहाँ का माल है? ये आपका कलिया चक का माल है, कलिया चौक मालदा कलिया चौक, कलिया चक का। ये होलसेल रेट अभी क्या जा रहा है? अभी ये बिक रहा 700-800 साढ़े 800 ऐसे बिक रहा है। 700-800 13 बंडल का? नहीं नहीं, 10 बंडल। 10 बंडल का। देखुन ये जो दुकान मध्य सब पैकेज कर रखा रही है, सब लिचू रही है, एक देखे नब। हम এখন আমরা যে মুহূর্তে এখন ভিডিওটা করছি প্রায় 2টো বাজে, এই সময় মার্কেটে যে ভালো ভালো মালগুলো থাকে না এগুলো বিক্রি হয়ে যায়, সেহেতু যে মাল এখন দেখতে পাচ্ছেন এগুলো আছে, সাইজ একটু ছোট কিন্তু আপনারা সকাল সকাল যদি আসেন তাহলে আপনারা এখানে বড় পেয়ে যাবেন। ভোর ছটা সাতটার মধ্যে চলে আসতে হবে। আচ্ছা, আপনি এতগুলো ইনফরমেশন দিলেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। দাদার নাম? মাই নেম ইজ বিএসএ পপ্পু। বিএসএ পপ্পু বললে সে কই ভি বাতা দেগা, কই ভি বাতা দেগা। আর ফোন নাম্বার বাতা দিজি, 9330401817। এ 20 সাল কা নাম্বার মেরা। আপনি দর্শক বন্ধু, এখানে একটু বড় টাইপের একটু লিচু দেখতে পাচ্ছি দাদা। লিচু হোলসেল দে রে না, লিচু হোলসেল দিচ্ছেন তো? কি ভাই, হোলসেল কি দাম আছে? দাম আছে ওর যে হ্যাঁ 8 টাকা দাম আছে, 800 টাকা। 13 বান্ডিল না, 10 বান্ডিল? 10 বান্ডিল আছে, 10 বান্ডিল। গলি চপকা হ্যাঁ, কালী চক কা, মালদা কা গলি চক। হ্যাঁ, মুজাপুর কা লিচু হ্যাঁ? সুপ্রিয় দর্শক বন্ধু, এখন মুজাফ্ফরপুরে লিচু এখানে নেই আপাতত। আর
খুব শীঘ্রই এখানে আসবে, তাহলে আমরা যখন আসবে আমরা আবার একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। 8Y1 বালমুকুন রোড সোনামুটি এ গদ্দি। আচ্ছা আচ্ছা, আশা করি এই রিলেটেড কিছুটা হলেও ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। এরকম ফিউচারে আরও ইনফরমেশান পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। আর ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।